হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য হ্যাভেলসের 4 পাকে একটা ডিজাইনেবল ফ্যান নিয়ে আসলাম। দেখেন এই যে কালারগুলো দেখেন একটু আপনারা, এই যে দেখেন কালারগুলো, 3টা কালার আছে। আর এটা হচ্ছে ফুল 4 পাকা ব্লেড, আপনার লাইটও জ্বলবে, ফ্যানও চলবে। দেখেন চলতেছে আমাদের লাইটগুলো, ফ্যানগুলো, আপনার যে লাইটের যে কাজগুলো সেগুলো আপনার করবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। খুবই চমৎকার একটা ফ্যান দেখেন, খুবই ভালো একটা ফ্যান। এই যে 4 পাকা ফ্যানটা দেখেন একটু, এই যে দেখেন ফ্যানটা থামালাম, দেখেন একটু লুকিংটা খুবই সুন্দর। এটা 3টা কালার আছে, 3টা কালার আমি আপনাকে দেখিয়ে দিব। এটার ওয়ারেন্টি পাবেন আপনি 15 বছর, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং করে দেবে কোম্পানি। 15 বছর, হ্যাঁ, ইন্ডিয়ান হ্যাভেলস কোম্পানির ফ্যান। দেখেন এটার মধ্যে আর একটা আছে আপনার রিমোট দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। দেখেন এই যে হ্যাভেলসের রিমোটটা দেখেন, অন অফ মানে সব কিছু করতে পারবেন আপনার, মানে অফ টু যে দিকে দরকার আপনার, মানে লাইট স্পিড, হাই স্পিড, লো স্পিড সবগুলো আপনি করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনার যে হ্যাভেলসের রিমোটটা দেখে নেবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্যান, যেটা এই যে দেখেন এখন অন করলাম, দেখেন আপনার ফ্যানটা, এই যে লাইট দিলাম আপনাকে, দেখেন এটা খুবই চমৎকার একটা ফ্যান। এর মানে খুবই ভালো একটা মানের ফ্যান, যেটা আপনার না দেখ 2022-এর যে নতুন মডেল ফ্যানটা, 4 পাকা ডিজাইনেবল ফ্যানটা, খুবই চমৎকার একটা ফ্যান। দেখেন এটা, এই যে লাইট চলতেছে, লাইটটা অফ করে দিলাম। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই ভালো মানের একটা ফ্যান, ইন্ডিয়ান হ্যাভেলস কোম্পানির ফ্যান। দেখেন কোম্পানির, দেখেন এটার কালারগুলো আছে, আপনাকে আমি পরবর্তীতে একটা দুটা পিক দিয়ে আমি দেখা দিব আপনাদেরকে। এই যে থামালাম, দেখেন। আর স্পিড কিন্তু খুবই ভালো, 320 RPM। দেখেন খুবই চমৎকার, মানে আমাদের ফ্যানের নিচে না বসলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে, যে বাতাস কতটা ঠান্ডা বাতাস। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা, অ্যালুমিনিয়াম ব্লেড, যেটা আপনার জং ধরিবে না, মরচা পড়িবে না, একবারে 100% কপার, 100% কপার। 100% কপার হচ্ছে যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেয়, ঠিক আছে। অ্যালুমিনিয়ামগুলো আছে আপনার কোনো প্রবলেম হলে কোম্পানি করে না, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন, ঠিক আছে। দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অ্যালুমিনিয়াম ব্লেড, 100% কপার। এটার ওয়ারেন্টি পাবেন আপনার 15 বছর। দেখেন এই যে লাইট ফ্যান দুইটি চলতেছে, আপনি দিনটা 24 ঘন্টা চালাতে পারবেন, কোনো প্রবলেম হওয়ার কোনো ভাষাই এটাই নেই। মানে খুবই চমৎকার একটা ফ্যান, 2022-এর নতুন মডেল। দেখেন 4 পাকা মেডেল, 4 পাকা ফ্যান। দেখেন খুবই, মানে কি বলবো, আপনারা নিজেরা না দেখলে এটা বুঝবেন না যে এত চমৎকার একটা ফ্যান। আর একটা সবচেয়ে বড়, যে আমরা যে কালার 3টা নিয়ে আসতেছি, একটু স্টিল পিক দেখে নেন, সবচেয়ে ভালো হবে। আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন যে পিকগুলো দেখে, যেমন সবগুলো তো ফিট করা সম্ভব না। এই যে আমি প্রত্যেকটা পিক দিয়ে দিলাম, আপনারা 3টা কালার আছে, 3টা কালারই আপনার অল টাইম দিনটা 24 ঘন্টা আপনারা ফোন দিয়ে থাকতে পারেন, আমরা অর্ডার নেব, ঠিক আছে। এটা আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। যে কোনো সমস্যা হবে আপনাকে সব কিছু আমরা সার্ভিসিং দেবো, সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমের কেনাকাটা করতে চান, আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।